আর আবারও আপনাদের কাছে একজি গোট ফার্ম থেকে নতুন ধরনের ভিডিও নিয়ে আসা হলো। নমস্কার দাদা ভাই, আপনার বাড়ি কোথায়? বাসকুল, পূর্ব মেদিনীপুর জেলা বাসকুল। সেখান থেকে দাদা ভাই আগত। দাদা ভাই নতুন ধরনের ফার্ম করেছেন। তো আপনি প্রথমে আপনারা দেখে নিন দর্শক বন্ধুরা, এই দাদা ভাই 10টা ক্রসবিটের ফিমেল, গাভিন ফিমেল নিলেন, সাথে দুটো কিডস। ক্রসবিটের ফিমেলগুলো দেখে নিন কোয়ালিটি, এরকম কোয়ালিটির ফিমেল। আর সাথে ক্রসবিটের মালবোয়া জাতের মেল দেখে নিন, দু জাতের মেল। আর ক্রসবিটের মুন্ডি ফিমেল সাথে বাচ্চা, এগুলো নিয়ে যাচ্ছেন দাদাভাই বাসকুল। আজকে পূর্ব মেদিনীপুর থেকে আগত দাদাভাই ফার্স্ট সকালে নিয়ে যাচ্ছেন, দেখে নিন। তো আপনি এগুলো সাধারণত নিয়ে গিয়ে ফার্মিংয়ের জন্য নিচ্ছেন। তো আপনার বাড়িতে আপাতত এখন কতগুলো আছে? আমার বাড়িতে এখন আছে 7টা। তো এগুলো নিয়ে যাচ্ছি, এগুলো নিয়ে করবো আবার নতুন করে শুরু করবেন। ওই দিয়ে এই দিয়ে একসাথে জোড়ো করে শুরু করবো। দেখে নিন দর্শক বন্ধুরা আজকের কোয়ালিটি, এরকম ক্রসবিটের ফিমেল ও মেল এখন আমরা হোলসেল রেটে সেল করছি। দেখে নিন প্রতিটা ফিমেল কতটা অ্যাক্টিভ, দেখে নিন চুপচাপ গাড়ি ভর্তি সব শুয়ে আছে। ওকে, থ্যাঙ্কস বন্ধুগণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। গাড়ির কন্ট্যাক্ট নম্বর হলো এটা WB316407। এই গাড়ি ট্রাক নদিয়া থেকে আজকে পূর্ব মেদিনীপুর যাচ্ছে। ওকে, থ্যাঙ্কস বন্ধুগণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। চলুন।